হ্যালো গাইস, ওয়ান্স এগেইন গাইস, আজকে আমাদের কাছে আছে আবারও লিকুইড নাইট্রোজেন। এটা আমার ফেভারিট গ্যাস এবং এই লিকুইড নাইট্রোজেন কতটা শক্তিশালী তোমরা তো জানোই। তার সাথে সাথে আজকে আমরা কি করব, এই লিকুইড নাইট্রোজেন দিয়ে আজকে আমরা বানাবো একটা লিকুইড নাইট্রোজেন ইঞ্জিন, মানে যেটা কিনা খুবই পাওয়ারফুল এবং খুবই হাই স্পিডে ঘুরবে। এবং সেটা কিভাবে বানাবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, এবং তার সাথে সাথে এটা কিন্তু আমাদের বিদ্যুৎ উৎপাদন করতে পারে কিনা সেটাও আমরা দেখবো এই লিকুইড নাইট্রোজেন ইঞ্জিন দিয়ে। সো এই নাইট্রোজেন ইঞ্জিনটাকে বানানোর জন্য আমরা একটা রঙের ডিব্বা ইউজ করব। ঠিক আমরা এটাকে রেডি করে রেখেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই সেটআপটা রেডি করতে অনেকটা টাইম লাগবে। তো এটা সিম্পল সেটআপ। তো একটা রঙের ডিব্বাকে খুলে নিয়েছি এবং আমরা কালার করেছি দেখার সৌন্দর্যের জন্য। আর এর ভেতরে আমরা দেবো লিকুইড নাইট্রোজেনটা। আর এই পাশে আমরা পাইপ লাগিয়েছি, যে পাইপগুলো ছিল তামার পাইপ, এবং এটাকে সেট করেছি অ্যারেল ডাইট আঠা দিয়ে। আমাদের কিন্তু সেটআপটা রেডি, এটা দেশি জুগাড়, এবং এর মধ্যেই কিন্তু আমরা এটাকে হ্যাং আউট করে দেবো। এবং দেন এখানে আমরা এই ঢাকনাটা খুলে এর ভেতরে নাইট্রোজেন ঢেলে এটাকে আটকে দেবো। প্রথমে সিম্পলি আমরা দেখবো যে ফিজিক্সটা ইউজ করেছি যে এটা ওয়ার্ক করে কিনা, এবং ঠিক এইভাবে ঘুরবে। তো দেখা যাক এটা কতটা স্পিডে ঘোরে এবং সত্যি ঘোরে কিনা। যদি ঘোরে তারপরে আমরা এখানে মোটর লাগাবো এবং তারপরে জেনারেটরের মাধ্যমে কারেন্ট উৎপন্ন হয় কিনা সেটাও দেখবো। তো চলো নাইট্রোজেন ইঞ্জিনটা কাজ করে কিনা সেটা দেখা যাক। Oh, no, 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 no. मार साले का खोपड़ी तोड़ साले का। গাইস, এখানে যে আমরা জুগাড়টা সেট আপ করেছি সেখানে কিন্তু এই ফিজিক্সটা ঠিক ছিল, বাট এইখানে ঠিকঠাকভাবে ওয়ার্ক করছিল না, এটা ফেল হয়ে গেল। তাই আমরা ভাবছি কি যে এটা আমরা হাতে নিয়ে টেস্ট করব এবং দেখা যাক এটা কাজ করে কিনা। এবং কাজ আশা করি করবে, কারণ ফিজিক্স ঠিকঠাকই বলছে এবং থিওরিও ঠিকঠাক আছে, বাট প্র্যাকটিক্যালটা এখন ঠিকঠাকভাবে করতে হবে। তার জন্য আমরা এর নিচে আরেকটা ছেদ করে এখানে একটা নাট লাগিয়েছি, এবং এইবার আমরা হাতে নিয়ে এইভাবে টেবিলের উপরে রেখে দেখব যে এটা ঘোরে কিনা। তো দেখা যাক, আবার লিকুইড নাইট্রোজেন এর মধ্যে দেবো এবং দেখা যাক এটা সত্যি কাজ করে কিনা। গাইস, এখানে অনেকটা নাইট্রোজেন ঢেলে দিয়েছি এবং দেখা যাও ভাই ভাই গাইস, প্রেসারে নাইট্রোজেন থেকে ঢাকনাটা, নাইট্রোজেনের প্রেসারে এর ঢাকনাটা ছিটকে বেরিয়ে গেছে ভাই। এটা প্রচন্ড কিন্তু ডিফিকাল্ট ব্যাপার সেট আপ করা। তো চলো আরেকবার দেখা যাক। গাইস, তোমরা দেখলে এটা কতটা প্রেসারে ঘুরলো, এবং এটা কিন্তু দেখার মতন প্রেসার ছিল। এর এতটাই প্রেসার, এবং এটা খুব রিস্কি। যখন তখন এটা খুলে যেতে পারে প্রেসারের জন্য, বা ব্লাস্টও করতে পারে। ব্লাস্ট করবে না যেহেতু ছেদ রয়েছে,
গাইস এর থেকে কিন্তু ইঞ্জিন বানানো সম্ভব, বাট এটার এতটাই ছোট প্লেস যে এর ভেতরে আমরা যদি এখন ডায়নামো সেট করতে যাই, ভেবেছিলাম সেট করব, বাট এটা খুব রিস্কি হয়ে যাচ্ছে এবং সেট করার আগেই এটা কিন্তু হাই স্পিডে ঘোরা শুরু করে দিচ্ছে। তো আমরা ভেবেছি যে এই ভিডিও এই পর্যন্তই থাক, এরপরে আমরা কোনো এক সময় একটা বড় এরকম নাইট্রোজেন ইঞ্জিন বানাবো, তার মধ্যে আমরা জেনারেটর সেট করব, তারপরে বিদ্যুৎ উৎপাদন করব, কারণ এটা পসিবল। কারণ এখানেই আমরা প্রমাণ হয়ে গেছে যে এটা কিন্তু খুব সুন্দরভাবে এবং খুব হাই স্পিডে ঘুরছে এবং খুব প্রেশারের সাথে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে এরকম কোনো ইউনিক নেক্সট ভিডিওতে, এবং তোমাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দাও। তো চলো নেক্সট ভিডিও আমরা কোনো একটা টপিক নিয়ে আসবো, আজকে এই পর্যন্তই।